চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাত আর ডিমের ঝোল হবে, মানে ডিমের কারি হবে, ঝোল না। আর ডাল হবে। তো সবজি টবজি কাটা হয়নি, ভাতটা ডিম সিদ্ধটা আগে বসিয়েছি। আর ওয়াশিং মেশিনে কাঁচা হয়ে গেছে, ড্রাই করতে দিয়েছি। আর বাসন টাসন এখনও তোলা হয়নি, তাকে দিদি মেজে দিয়ে গেছে। এই ঘরের কাজকর্ম বাকি আছে। আজকে আসলে শরীরটা ঠিক নেই, মানে একটু গা হাত পা যন্ত্রণা, ঠান্ডা লেগেছে মনে হয়, জ্বর জ্বর মতো হয়েছে। তো একটা প্যারাসিটামল খেয়েছি, খেয়ে কাজ করছি। তো ঠিক হয়ে যাবে, এই ওয়েদার চেঞ্জের জন্য হয়েছে। বৃষ্টির জল লেগেছিলো একদিন 3 দিকে আনতে গিয়ে, তো তারই বোধহয় রিয়াকশান হচ্ছে এটা, জানি না। তো সকাল থেকেই ফুল স্পিড নিয়ে যে কাজটা শুরু করি সেটা করতে পারিনি। একটা প্যারাসিটামল খেয়ে শুরু করেছি, এবার ঠিকঠাক করে ফেলবো। তো কাজ তো করতেই হবে, বাড়ির কাজকর্ম কে করবে? আর এলোমেলো হয়ে পড়ে থাকলে আমার নিজেরই ভালো লাগে না, তখন আমার নিজেকে আরও অসুস্থ মনে হয়। যাই হোক, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। লোক তো কত, দেখো না, এই দেখো আমার কাজ করবে, আমার হেল্প করবে, এই দুটো এসছে। আর হরি খোলা ছিল, জাস্ট খাঁচায় ঢোকালাম। আর এরা তাহলে একটু ফ্রিভাবে খেলতে পারে, নইলে ও ওদের এত দুষ্টুমি করে, ওদের কান ধরে টানে, ওদের ল্যাজ ধরে টানে। ওরা কিছু বলে না, ছুটে খাটের নিচে ঢুকে যায়, এইসব করে ওরা, ওকে ভয়ই পায়। বাইরে যাবি না? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ডিমের কারি, ডিম কষিয়ে নিয়েছি, অল্প একটু জল দেবো, গরম জল। আর এটা হবে উচ্ছে কুমড়ো ভাজা, এই যে কেটেছি। আর মুসুর ডাল সিদ্ধ করেছি, ডালে ফোড়ন দেবো। এই আজকের রেসিপি। ভাত হয়ে গেছে, রেসিপি না মেনু। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, রান্না তো হয়ে গেছে, এবার চলে এলাম ঘরে। এই ঘরটা ঝাড়াটা শেয়ার করে নিই। এই ঘরটা ঝাড়লাম, ঝাড়া হয়ে গেছে, এখনও অনেক জামা কাপড় গোছানো বাকি আছে। এই দেখো, জাস্ট বিছনাটা পরিষ্কার করেছি। ওই যে ওইদিকে বালতি ব্যাগটা, ওটা চাপা দিয়ে রাখি, ওখানে গোছাবো। এখনও অনেক কিছু বাকি আছে। জাস্ট রান্না হয়ে গেছে, রান্নাগুলো এনেছি। আর একটা রান্নাঘরে আছে উচ্ছে কুমড়ো ভাজাটা, মানে কড়ার মধ্যে আছে, ওটা আনবো। এই কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো দেখো, এবার ঘর পরিষ্কার করে ফেলেছি, চেয়ার ফাঁকা, জামা কাপড় তুলে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দুটো চেয়ার আছে, ভাত খাওয়ার সময় লাগবে। আর টেবিলে কিছু গাছ কমিয়ে কোথায় রেখেছি তোমাদের সাথে শেয়ার করব। এখন যাব ওই ঘরে। তো দেখো, এই ঘরটা এই হয়ে আছে। তো এই কভারগুলো খুলবো, অনেক দিন পরিয়েছি। এই চাদরটাও পাল্টাবো, অনেক দিনই পাতা রয়েছে। তো করে নিই। হ্যাঁ, আজকে খুব কাজ আস্তে আস্তে করছি, তোমাদের বলেছিলাম সকাল থেকে শরীরটা ভালো নেই। তা আর জ্বর আসেনি, ওষুধটা খাওয়ার পর আর আসেনি, আর ওষুধ খেতেও হয়নি, বাট ভীষণ টায়ার্ড ফিল করছি, তাই আস্তে আস্তে কাজ করছি। তোমরা দেখতে থাকো। এবার আরেকটা ঘরে চলে এসেছি। দেখো, বিছনা চাদর ফাদর চেঞ্জ করে ছেড়ে ঝুড়ে রেডি করে নিয়েছি। আর আমার এই ঘরের গ্রিন কালারটা আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে বারবার দেয়ালটা বেশি তোমাদেরকে দেখাই। তো এখানে অন্য যে ছবি টবি রাখবো, ওরই ছবি ভীষণ নষ্ট করে দিচ্ছে। তো ওই যে ওই ফুলের ছবিটাই বারবার ফেলে দেয়। এই যে হরির দোলনা আর আমাদের ছবি, পুরো রুম তোমরা অনেকবার দেখেছো, তাও দেখাচ্ছে লাইটগুলো। এই চুপ, দেখো সব কটা বিছনায় উৎপাত। আর তিন্নির পরীক্ষা, তিন্নি পড়ছে,
ওইখানেই হরিকে যেতে হবে, ওই পেনটাই নিতে হবে, আলাদা পেন দিয়েছে সেটা ফেলে দিয়েছে। তিন্নির পেনটাই ওর চাই। দেখো কি করছে ওর বাবার সাথে। তিন্নিকে যদি বলি আলাদা ঘরে গিয়ে পড়তে বসবে না, ও এখানেই বসবে আর ওরা ওই করবে। আর আমার চোর কি হচ্ছে লক্ষ্মী, ও ওখানে বসে আছে। ওই দেখো হরি আবার দোল্লা খেতে, আবার দেখবে তিন্নির মাথায় যাবে। ছেড়ে দাও, পুতুলটার চোখটা নষ্ট করে দেয়। ওই দেখো আবার তিন্নির কাছে যাচ্ছে। তিন্নি বাবা ও পড়ছে তো, চোখটা তুলে দেবে। এটা অনেক দিনের পুতুল, নষ্ট করবে। হরি চুপ করে বসে, কিন্তু মার খাবি এবার, তাহলে আমি খাঁচায় ঢুকিয়ে দেবো। দেখ তুই চুপ করে আছে, আবার দিদির কাছে এবার ঢুকিয়ে দাও তো ওকে। ধরতে পারছি না, দাঁড়া, বলিস না, আমি ঠিক কায়দা করে ধরতে হবে। এই যা, ওর পড়াশোনার এত ইচ্ছা কেন ওকে? কোন সাবজেক্ট পড়ছিস? ওর এত হিস্ট্রি পড়বে? ও ডার্ক ফ্যান্টাসি পড়ছে। ডার্ক ফ্যান্টাসি কে খাবে? ডার্ক ফ্যান্টাসি কে খাবে? হরি খাবে। আবার চোখে কি চোখ বন্ধ। বাবাই কি তুমি বলবে তো? বাবাই ঘুমাবে তো? ঘুমাবে না? আবার কি চোখ খুলছে? ঘুমায় গেল, তোমার ঘুমায় গেল। আরে দুষ্টুমি দুষ্টুমি, যাও যাও। এবার বাবাইকে ঘুম পাড়াবো, মারবি না কিন্তু বাবাইকে। আর ঘুমাবে বাবাই? বাবাই এমনি ঘুমিয়ে পড়েছে, বাবাইটা এমনি ঘুমিয়ে পড়েছে, এমনি। পারবি আর একটা কোথায় কি করছি? এই এই দেখো ফ্রেন্ডস, আমি কালকে বলেছিলাম এই সিঁড়ির এখানে কিছু গাছ আমি রাখবো, আগেও রেখেছিলাম। তো এবারে কিছু আর্টিফিশিয়াল আর কিছু ন্যাচারাল গাছ রেখেছি। ওপরের এই গাছটা ন্যাচারাল দেখছোই, এইগুলো আর্টিফিশিয়াল গাছ। আরও দু একটা লাগানো যাবে এখানে, কিন্তু ছোট ছোট, মানে এরম বড় টব হবে না। এইখানটা দিয়ে কটা ভেবেছি রাখবো, সরু বোতলে পুরে রাখতে হবে, এইভাবে রেখেছি। এখন গ্যারেজের বাইকটাই রয়েছে বলে খুব একটা ভালো লাগছে না দেখতে, এমনি সময় এখন ফাঁকা থাকে দেখতে বেশ ভালো লাগে। আর এরা এখনো কেউ, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা কখন ঘুমায় আমি জানি না, সবসময় তো এরকম করতে থাকে। অনেক রাত্রিরে এসে লাইট জ্বাললে দেখতে পাই মাঝে মাঝে যে নিচের দিকে সব কটা বসে আছে, মনে হয় ওই তখনই ঘুমায়। আর এদের চোখ তো সবসময় খোলা থাকে, মনে হয় মাছেরা চোখ বন্ধ করে না, আমি তো কোনোদিন দেখিনি চোখগুলো এরমই থাকে। তো এখানেই আজকে ভিডিওটা এন্ড করলাম। আমার সারা দিনের কাজকর্ম আর কিছু, আর তোমাদের থেকে রিকোয়েস্ট করছি, আমার এই ঘর তো তোমরা দেখেছো, কেউ যদি একটু আইডিয়া দাও যে কোথায় কি রাখলে ভাল লাগবে, গুছাবার একটু নতুনত্ব কিছু, তাহলে প্লিজ আমাকে বলো কমেন্টে, আমি সেটা যদি করতে পারি আমার ভালো লাগবে। তো প্লিজ একটু হেল্প করো, কারণ আমি যখন তিন্নির বাবাকে জিজ্ঞেস করি বলো কোথায় কি রাখবো, কিভাবে গোছাবো, ওরা এই ব্যাপারে আমাকে কোনো হেল্প করে না, বলে যা আছে খুব সুন্দর আছে, যেটাই করি বলে খুব সুন্দর আছে, আর নাকি ওদের মাথা থেকে কিছু আসে না। তো তোমাদের বলছি একটু বলো প্লিজ।